সাইদুরাজ ব্লকে পুনরায় আবার আপনাদেরকে স্বাগতম। সাইদুরাজ ব্লকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা খুবই সুন্দর মনোরম পরিবেশের একটা ভিডিও। সে ভিডিওটা হচ্ছে রিভার ওয়ার্ল্ড রেস্টুরেন্ট জোন। এটা অবস্থিত হয়েছে সৌদি আরব রিয়াদ শহরে। আর আপনারা যারা এই সুন্দর একটা পরিবেশ দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এই আকর্ষণীয় ভিডিওটা। অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেলের জন্য, আর সাইদুররাজ পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সাইদুররাজ ব্লগ চ্যানেল অ্যান্ড পেজ থেকে ভিডিও দেখার জন্য। দিনটি আপনাদের ভালো কাটুক, সুন্দর ও সুখময় হোক আপনাদের আগামী ভবিষ্যৎ। ভিডিওটি দেখতে থাকুন। নিত্য নতুন ভিডিও নিয়ে অবশ্যই আমি আসবো রাজ আপনাদের সামনে। আপনাদের কেমন কীরকম ভিডিও চান আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।